ফ্রেন্ডস, হ্যাপি নিউ ইয়ার, গুড ইভিনিং। হোপ তোমরা সবাই ভালো আছো। আজকে যেটার জন্য আমি ভিডিও করছি, রিভিউ করব, সেটা হচ্ছে আমি দুটো জিনিস অর্ডার করেছি অ্যামাজন থেকে। এক হচ্ছে মোটরসাইকেল মাউন্টেন উইথ হাই স্পিড চার্জার, দেখতে পাচ্ছ তোমরা। আর সেকেন্ড সেটা হচ্ছে একটা গিম্বল, অসমো কম্বো 3 গিম্বল, যেটা অর্ডার করেছি অ্যামাজন থেকে। আজকে আমি হাতে পেলাম। এটা নিয়ে আলোচনা করব, দেখব কীরকম, কতটা ভালো, কতটা হেল্পফুল, কীভাবে কাজ হয়। সো লেটস স্টার্ট। ওয়েলকাম টু মাই ওয়ার্ক স্টেশন। তো ফার্স্টে এটাকে সাইডে রেখে দিই, আনবক্স করি মোবাইল চার্জারটা। তো দেখি এর সাথে কি কি দিয়েছে। ফার্স্টে যেটা আমার হাতে এলো সেটা হচ্ছে এটার সাথে কিছু গ্রিপার রয়েছে, একটা কভার রয়েছে যেটা ইউএসবি কেবলটাকে কভার করবে। দুটো প্যাড রয়েছে, স্টিকার প্যাড, যেটা ওর ওপর লাগানো যাবে। এটা ওয়াটারপ্রুফ। একটা ইউ প্লাগ দেওয়া হয়েছে। ইউ প্লাগটা যেটা বাইকের হ্যান্ডেলের সাথে মাউন্ট করা যাবে। আচ্ছা, তার সাথে রয়েছে দুটো নাট, একটা অ্যালেন কি, দুটো নাট রয়েছে, একটা অ্যালেন কি রয়েছে, ইউ ক্লাম রয়েছে। এটা একটা রবার রয়েছে যেটা ক্লামটাকে আটকে রাখার জন্য ইউজ করা হবে, যাতে আপনার হ্যান্ডেলগুলোয় কোনো স্ক্র্যাচেস না আসে। তো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে মেন মোবাইল চার্জারটা, হোল্ডার উইথ চার্জার। কোম্পানিটার নাম কিউবিক। কোয়ালিটিটা খুব ভালোই মনে হচ্ছে, গ্রিপটা খুব ভালো হবে। এখান থেকে অ্যাডজাস্টেবল নব রয়েছে, আর এই হেডটা 360 ডিগ্রি রোটেট। তার সাথে এখানে আর একটা ক্লাম দেওয়া আছে, এই ক্লামটা হ্যান্ডেলের সাথে এমনি লাগিয়ে দেওয়া যাবে, এই নাটের সাথে হ্যান্ডেলের সাথে লাগানো যাবে। আর যদি আপনি এটা না লাগাতে চান, তার জন্য আপনার এখানে ইউ ক্লামটা রয়েছে, যেটা হ্যান্ডেল বারের সাথেই লাগানো যাবে। তো দুটো অপশানই রয়েছে, যেটা আপনার সুইটেবল হবে সেইভাবে আপনি লাগাবেন। যেটা এখানে বলছে, এই মোবাইল যে চার্জারটা, এই চার্জারটা হাই স্পিড চার্জিং, যেটা 5 ভোল্ট অ্যান্ড 2 অ্যাম্পেয়ার, যেটা এখানেও লেখা রয়েছে। এছাড়া এই বক্সেও নিশ্চয়ই পেয়ে যাওয়া যাবে। এখানে লেখা রয়েছে 5 ভোল্ট 2 অ্যাম্পেয়ার আউটপুট ক্যান চার্জ ইউর মোবাইল অ্যাজ ফাস্ট অ্যাজ ইউর মোবাইল চার্জার। তো একদম মোবাইল চার্জারের যে ফেসিলিটি থাকে, আমি ইউজ করি যে ফোনটি, সেটা হচ্ছে স্যামসাং। তো আমার কাছে স্যামসাংয়ের এই চার্জারটা রয়েছে, যেটা আমার ফোনটাকে চার্জ করে, খুব ফাস্ট চার্জিং। যেখানেও লেখা রয়েছে 5 ভোল্ট 2 অ্যাম্পেয়ার আউটপুট। তো এখান থেকেই দেখা যাচ্ছে মোটামুটি আমরা ধরে নিতে পারি যে এই চার্জারটি আমার এই ফোনের চার্জারের সমানই কাজ করবে।
এবং হাই স্পিড চার্জিং আমাকে প্রোভাইড করবে আমার বাইক রাইডিংয়ে। আর কি দিয়েছে কোম্পানি বক্সের মধ্যে, একটা চাবির রিং দিয়েছে, ক্যাপ্টেন আমেরিকা, খুব ভালো এটা। এখানে আর একটি নাট রয়েছে এবং অ্যালেন কি রয়েছে একটা বড়। আই ডোন্ট নো এই নাটটি কোথায় কাজে লাগবে, বাট হতে পারে এটা কোথাও লাগতে পারে, আমার মেকানিক সেটা জানে। আর আরেকটা রয়েছে একটা রাবার, যেটা আপনার মোবাইল গ্রিপ করবে। তো এটার প্রাইস যেটা পড়েছে, যেটার এমআরপি লেখা রয়েছে এখানে 1499, প্রোডাক্ট নেম চেভিক্স এক্স গ্রিপ, এক্স গ্রিপ ভার্সন 2.0 মডেল নাম্বার। আমি এর ডিসক্রিপশানটা নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন যদি আপনারা ইন্টারেস্টেড হন। আর এটার কর্ডটা দেখি কত বড়। হ্যাঁ, অনেকটা বড়ই কর্ড আছে, মোটামুটি 3 ফিট তো হয়েই যাবে, 3 ফিটের বেশি হবে। তার সাথে এখানে একটা প্লাগ টাইপ করা রয়েছে, যেটা প্রথমে কানেক্ট করার পর মোবাইলটার মাউন্টের সাথে প্লাগ করে দেওয়া যাবে। যাক, এটাকে আমি খুলবো না, কারণ আমি এই ব্যাপারটা খুব ভালো জানি না, যদি কিছু খারাপ হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো প্লাগ দেওয়া রয়েছে, যেটা বাইকের ব্যাটারির সাথে কানেক্ট হবে, প্লাস অ্যান্ড মাইনাস। তো মোটামুটি এখনও পর্যন্ত খুব ভালো। এটি আমি যেদিনকে আমার বাইক ইনস্টল করব সেদিনকেও একটা ভিডিও করব, তারপর ফুল ভিডিওটা আপনাদের জন্য আপলোড করব। Can only take so much before it falls down and hits the ground. I wanna love you, I'm not allowed, 'cause if I hurt you then we'll go down. Oh, I can't explain just what you've done to me. It feels like the rain is pouring all over me. You make me feel free. I wanna believe in you, believe in you. Oh, I just gotta know.
done to me. It feels like the rain is pouring all over me. You make me feel free. I wanna believe in you, believe in you. Oh, I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know, oh I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know. My heart can only take so much before it falls down and hits the ground. I wanna love you, I'm not allowed. 'Cause if I hurt you, then we'll go down. Oh, I can't explain just what you've done to me. It feels like the rain is pouring all over me. You make me feel free. I wanna believe in you, believe in you. Oh, I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know, oh I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know. Oh, I just gotta know, will you be here forever? I gotta know, I gotta know. And if I let you go, oh baby, I just gotta know, oh I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know, It's been 3 days since I've seen you, and I just can't forget, girl, gets worse. I spend all night trying to feel good, trying to forget about you. I can't forget about you. Oh, I can't explain just what you've done to me. It feels like the rain is pouring all over me. You make me feel free. I wanna believe in you, believe in you. Oh, I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know, oh I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know. My heart can only take so much